এটা দেখুন সন্ধেবেলায় ঘরে তোলার আগের ভিডিও, এবং বাচ্চাদের খোপেই কিন্তু এটা রয়েছে। এখন ঝাড় দিতে এসে দেখছি এরকম একটা বিশাল একটা কৃমি, বলতে গেলে বিশাল কৃমি। অবশ্যই এটা ফিতা কৃমি এবং ছোট নয়, যথেষ্ট বড়। শুধু এই যে টুকরো রয়েছে এটা একটা কৃমিরই টুকরো তা নয়, বা বেশিও হতে পারে জানি না, তবে ফিতা কৃমি এবং বাচ্চার এর থেকেই পড়েছে, পেট থেকেই কৃমির ওষুধ দেওয়ার পরে। আর শুধু অংশ ওই নয়, এছাড়াও এদিকেও রয়েছে। এদিকে কিছুটা ঝাড় দিয়ে ফেলেছি, ঝাড় দেওয়ার আগে ফলো করিনি। এদিকে বুঝতে পারবেন আশা করি যে ঝাড় দিচ্ছিলাম, তখন দেখতে পেয়েছি এইখানে টুকরো রয়েছে। এছাড়া এই দেখুন বাইরের দিকেও রয়েছে। মানে কৃমিটা যদি একটা কৃমি হয়ে থাকে সে অনেক বড় কৃমি, আর ফিতা কৃমি এরকম বড়ই হয়ে থাকে। এই জন্য ভালো ডিওয়ার্মার দিয়ে ডিওয়ার্মিং করাটা, মানে ভালো কৃমির ওষুধ দিয়ে কৃমিনাশ করাটা ভীষণ প্রয়োজন। নাহলে ছোট ছোট কৃমিগুলোই মারা যায়, আর এই ধরনের বড় কৃমিগুলো পেটে থেকে যায়। আমরা কিন্তু প্রতিনিয়ত ঠিক সময় মতোই কিন্তু কৃমির ওষুধ দিয়ে থাকি বাচ্চাদের বা বড়দের। তবুও বাচ্চারা যেহেতু ছোট থাকে, ওদের যেহেতু হাই পাওয়ারে কৃমির ওষুধ কিছু দেওয়া যায় না, যার ফলে কিন্তু পেটে এই ধরনের কৃমি তৈরি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন ঝাড় দেওয়ার সময় দেখিয়েছি, তো যেহেতু চোখে পড়লো ভিডিওটা করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করাটা অবশ্যই প্রয়োজন। প্রত্যেক সময় ভিডিওতে বলে থাকি যে কৃমির ওষুধ দেওয়াটা কিন্তু ফার্মের জন্য ভীষণ দরকারি। এর আগেও একটা পাতলা পায়খানার ট্রিটমেন্টের ভিডিও দিয়েছিলাম, সেখানেও বলেছিলাম কিন্তু যে পাতলা পায়খানার সমস্যাটাও কিন্তু কৃমিতে আসতে পারে, আর আসেও। আর কৃমি যদি অতিরিক্ত থাকে ছাগলেরও কিন্তু গ্রোথ আসে না, এবং এই ধরনের এতটা কৃমি যদি ছাগলের পেটে কখনো থাকে, সেই ছাগলটা গ্রোথটা কীভাবেই বা আনবে? কারণ যে খাবারের যে উপকারিতাটা, সেই কৃমিটা কিন্তু উপকারিতাটা শোষণ করে নেবে, তো যার ফলে ওদের কিন্তু গ্রোথ আসতে অসুবিধা হয়। তো যখনই বাচ্চাগুলো 3 মাস পূর্ণ হয়ে গেলে ভালো কৃমির ওষুধ দেওয়া হয়েছে, সেই না এই বড় কৃমিগুলো কিন্তু বার হয়েছে। তো এই কারণে ভালো কৃমির ওষুধ দিয়ে কৃমি নাশ করাটা ভীষণ প্রয়োজন। তো ছোট বাচ্চাদের সম্ভব হয় না, তাই শুরুর দিকে পাইপারজাইন বা ফেনমেন্ডেজাল টাইপের ওষুধ দিয়ে হালকা করে কৃমির ওষুধ দেওয়া হয়। 3 মাস পুড়ে গেলে তারপরে কিন্তু বড়দের কৃমির ওষুধ, যেমন অ্যালবোমার বা নীলজান বা এই টাইপের অন্যান্য যেসব ওষুধ রয়েছে সেগুলো দিয়ে আমরা ডিওয়ার্মিং করে থাকি। অনেকে 6 মাস পর্যন্ত অপেক্ষা করার কথা বলে, কিন্তু 6 মাস পর্যন্ত অপেক্ষা একদমই করি না। 3 মাস পূর্ণ হয়ে গেলে তারপরেই কিন্তু বড়দের ডিওয়ার্মার দিয়ে ডিওয়ার্মিং করি। তার কারণ এটাই, প্রমাণসহ আপনাদের দেখালাম যে দেখুন, যেই আমরা ভালো একটা ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করেছি, সেই না কিন্তু এই কৃমিটা বার হয়েছে কৃমির ওষুধ দেওয়ার পরে। আর পাতলা পায়খানা কৃমি থাকলে পারে হয় অবশ্যই। আমাদের একজন সাবস্ক্রাইবার বন্ধু কিন্তু তার একটা ভিডিও পাঠিয়েছিলেন, ছাগলের প্রচণ্ড পায়খানা হচ্ছিল, বন্ধ হচ্ছিল না। সেটা কিন্তু অনেকটাই কৃমি ঠিকমতো কৃমির ওষুধ না দেওয়ার কারণেই হয়। তো সাবস্ক্রাইবার বন্ধুর ভিডিওটাও আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দাদা, এই শিরোহী ছাগলটা রাত্রের থেকে একটু হালকা পায়খানা করছে, তো সকালে বের করার পরে দেখলাম এইরকমই হালকা। তো গন্ধ খুব একটা নেই, কিন্তু হালকা হলুদ হলুদ দেখাচ্ছে। তো এটা কি পিপিআরের লক্ষণ হতে পারে? এদের কিন্তু এখনো পিপিআরে ভ্যাকসিন হয়নি, এনেছি 10-12 দিন হলো। গোট বক্সটা করেছি। তো এই দেখো, একটু হালকা পায়খানা করছে, ছড়ছড় করে বেরোচ্ছে। তো এই ছাগলটা যেমন দেখলেন সাবস্ক্রাইবার বন্ধুর, এনার কিন্তু বাইরের থেকে আনা ছাগল। আর বাইরের থেকে আনা ছাগল বেশিরভাগ সময় যেটা হয়, ঠিকমতো কৃমির ওষুধ দেওয়া থাকে কি না জানা যায় না, বা ভ্যাকসিনেটেড কিনা তাও জানা যায় না। সে কারণে সবথেকে ভালো হয় যদি ফার্ম থেকে আপনারা ছাগল নিতে পারেন, তো তার কাছ থেকে ভ্যাকসিন কবে দিয়েছেন বা কৃমির ওষুধ ঠিকমতো দেওয়া আছে না কিনা এগুলো আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আপনারা যখনই বাইরের থেকে ছাগল আনবেন, চেষ্টা করবেন আনার পরে ছাগলটা যখন সেট হয়ে যাচ্ছে আপনার বাড়িতে, ঠিকমতো ডিওয়ার্মিংটা করানোর, তাহলে এই সমস্যাগুলো থাকবে না। আর কৃমির সমস্যা অতিরিক্ত থাকলে তবে কিন্তু এই রকম পাতলা পায়খানা হঠাৎ করে করতে শুরু করবে, তো পাতলা পায়খানা বন্ধ হতে চাইবে না। বিশেষ করে প্রেগনেন্ট ছাগলগুলো অনেক সময় যেহেতু প্রেগনেন্ট থাকে, সেই কারণে ঠিকমতো ডিওয়ার্মিং করায় না, বা অনেকে প্রসেস জানে না, যার কারণে করান না। সেক্ষেত্রে যখনই 4 মাস হয়ে যায় প্রেগনেন্সি, তারপরে কিন্তু দেখবেন হঠাৎ করে প্রেগনেন্ট ছাগল একদম পাতলা পায়খানা করতে শুরু হয়, যেটা আপনাদের নর্মাল হজমি, লিভার টনিক বা ওষুধে বন্ধ হতে চায় না। আর প্রেগনেন্ট থাকার কারণে আপনারা হাইড্রোজের ওষুধ কিন্তু দিতে পারবেন না, তাহলে সেটা বাচ্চার উপর এফেক্ট থাকতে পারে। এই কারণে চাই সেটা ছোট ছাগল হোক, বড় ছাগল হোক, প্রেগনেন্ট ছাগল হোক, প্রত্যেকটা ছাগলকে ঠিকমতো কৃমি ওষুধ দেওয়াটা ভীষণ প্রয়োজন। না হলে
ছাগল গ্রোথ নিতে চাইবে না বা রোগা ছাগল মোটা হতে চাইবে না, চাই আপনি যতই ভিটামিন খাওয়ান, যত ভালো খাবার খাওয়ান বা যত দানা খাওয়ান। এবং তাছাড়াও প্রেগনেন্ট ছাগলের ক্ষেত্রে যেমন পায়খানা শুরু হবে তো বন্ধ হতে চাইবে না, তখন আপনি ঠিকমতো ট্রিটমেন্ট নিতে পারবেন না, সেটা মায়ের দেহের জন্য অনেকটা ঘাটতি হয়ে যায়। আবার বড় ছাগল অন্য কোনো রোগে ভুগলে, কৃমির ওষুধ ঠিকমতো না দেওয়া থাকলে, কৃমি অতিরিক্ত হয়ে গিয়ে থাকলে যে কোনো রোগের ট্রিটমেন্ট করবেন তো সেটাও কিন্তু সারতে অনেকটা সময় লাগে, যেহেতু ছাগলটা ভিতর থেকে দুর্বল হয়ে থাকে। তো আমার ফার্মে যে কৃমির বাচ্চাদের থেকে যে কৃমিটা পড়েছে সে ভিডিওটা দিলাম, একজন সাবস্ক্রাইবার বন্ধুর পায়খানা হচ্ছে হঠাৎ করে, সে ভিডিওটাও দিলাম। আর আগে একটা পাতলা পায়খানার ওষুধের ভিডিও দেওয়া রয়েছে, সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।